কেওড়া ফুলি বর্ণ পরিচয় 2017 থেকে 2020 সবেমাত্র হামাগুড়ির পাঠ শেষ করে গুটি গুটি পায়ে হাঁটতে শিখছে। না, পিঠে মস্ত বইয়ের বোঝা নেই, নেই কোনো বাড়তি প্রত্যাশা পূরণের চাপ। বাচ্চাগুলো খোলা হাওয়ায় নিজেদের মতো বেড়ে উঠুক, পড়াশোনা, স্কুল যাতায়াত, হাট্টিমা টিম টিম, চুকিতকিত, ব্যাট বল খেলার পাশাপাশি পূজোয় নতুন জামা জুতো, হাসি গল্প আড্ডা, শীতে কমলালেবু, ক্রিসমাসে কেক, সরস্বতী পুজোতে রুমজান, রাখিয়া, নূরজাহানের পাশাপাশি কৃষ্ণ, বিজয়, পূজা, লক্ষ্মী পূর্ণিমার একসাথে পুষ্পাঞ্জলি, শিবরাত্রিতে রাস্তার ধারে পড়ে থাকা শিব ঠাকুরের মূর্তিকে মালা দিয়ে সাজিয়ে রমজান নূরজাহানের পুজো করা, ঈদে একসাথে লাচ্চাশিময় ভাগাভাগি করে সাপটে সুপটে খাওয়া, এই আমাদের বর্ণ পরিচয়। পাশাপাশি গাছের পরিচর্যা, নাচ গান, আবৃত্তি, আঁকা এবং হাতের কাজ শেখা, সে তো আছে। ওই মহাপ্রাণ যার 200তম জন্মশতবার্ষিকী উদযাপন হলো মাত্র কিছুদিন আগে, যার সৃষ্টিকে আশ্রয় করে আমরা হাতে খড়ির পরবর্তী পাঠ লাভ করি, সেই মহাপ্রাণের বর্ণ পরিচয়কে আমরা আমাদের চলার পথের হাতিয়ার করেছি। বর্ণের সঙ্গে মানবতার মিলন ঘটিয়ে সম্প্রীতির সোপান গড়ব, এই আমাদের একমাত্র ঐকান্তিক ইচ্ছে। শুরুটা 2000 দিকে শুভঙ্করের হাত ধরে। পড়তে যাওয়ার পথে শুভঙ্কর দেখে সারাপুলি স্টেশনে কতগুলো অপরিষ্কার ছন্ন ছাড়া বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, ওরা ভিক্ষে করছিল। শুভঙ্কর এগিয়ে গিয়ে কথা বলে ওদের সঙ্গে, জানতে চায় ওরা পড়াশোনা করে কিনা, ওরা স্কুলে যায় কিনা। তারপর শুরু হয় ওদের নিয়ে পঠন পাঠনের পাঠ স্টেশনে। এই 3 বছরে শিক্ষার্থীর সংখ্যা বেড়ে হয়েছে 30, আর বহু শুভাকাঙ্ক্ষী মানুষকে আমরা পাশে পেয়েছি। সদ্য রেজিস্ট্রিকৃত আমাদের সংস্থাকে আশা করি আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আমাদের স্বপ্ন পূরণের পথে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতায়। হ্যাঁ, কথা ছিল লকডাউন নিয়ে বলবো। যে অক্সিজেন নিয়ে প্রতিদিন বাঁচতে শিখেছি, লকডাউনের বদ্ধ আবহে সেখানে আরও একটু বেশি অক্সিজেন পেয়েছি, সে কথা বলাই বাহুল্য। রোজ যেতে পারিনি, প্রথম দিকে তো একেবারেই নয়, কিন্তু সংস্থার কাজ থেমে থাকেনি। আমাদের ভাই বোন দাদা দিদিরা সর্বান্তঃকরণে কাজ সামলেছে, পাশে দাঁড়িয়েছে অসহায় মানুষগুলো, আর আমি লকডাউনের আবদ্ধ অবস্থায় থেকেও ওদের দেখে মুক্তির আনন্দ খুঁজে পেয়েছি, যে মুক্তি আলো থেকে আকাশের দিকে প্রসারিত। কবির কথা বলতে হয়, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো, পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যেই গেহ, সেই তো তোমার গেহ, সমর ঘাতে অমর করে রুদ্র নিঠুর স্নেহ, সেই তো তোমার স্নেহ, সব ফুরালে বাকি রহে অদৃশ্য যেই দান, সেই তো তোমার দান, মৃত্যু আপন পাত্রে ভরি বহিছে যেই প্রাণ, সেই তো তোমার প্রাণ, বিশ্বজনের পায়ের তলে ধুলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি, সবাই নিয়ে সবার মাঝে লুকিয়ে আছো তুমি, সেই তো আমার তুমি।